আস্তে আস্তে করে চলে যাই বুঝছেন, কারণ এটার সাথে আরে না কিছু কিনবো না আজকে। কি মরিচ তরি যায়, আমি একটু স্বামী ফ্রুটসে যাইতে হবে হয়তো, দেখবো কি হয়। এখন চলে যাওয়ার সময় হ্যাঁ। আজকে এই ট্রাক না হইলে আটকে যাইতে হইতো আমাদের, না হ্যাঁ দাদা, আটকে যাইতে হইতো না। আমি দেখছি গাড়ি কি ব্যাক ফ্রন্ট বাইছে না ওই যায় না গাড়িটা, আরো বড় চাকা তো, বড় চাকা আবার কত সিসি না 2500 হ্যাঁ 2500 সিসি না এটা 6.5 কি 6500 সিসি এটা 6.5 না 6.5 বাপ রে বাপ, এটা কয় সিলিন্ডার 6 সিলিন্ডার 6 সিলিন্ডার 6 সিলিন্ডার। অ্যাপল জুস আছে এটা এটা পান্তা এটা আমি কালকে 8টার সময় নিয়েছিলাম রিভিউ থেকে। এই যে স্নোস্টর্ম এখন সিরিয়াস ডেঞ্জার থেকে ডেঞ্জার হচ্ছে, এখানে কোনো রাস্তা দেখা যাবে না এখন। আমার হুন্ডা পাইলট সেজন্য চালাইতে সুবিধা, নাইলে আজকে এতক্ষণ দেরি হয়েছে, আমাদের পালকের গাড়ি আটকে গেছে, সেটা উঠাইতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছে, তারপরও আমরা উঠাইতে পারি নাই, পালকরে ঘরে নামাই দিলাম। কিন্তু এখন দেখেন এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না, এখন ভিজিবিলিটি কমে যাচ্ছে, এখন ডেঞ্জারাস থেকে ডেঞ্জারাস হচ্ছে। মানে সব সামনে তো বন্ধ না, বুলডোজার দিয়ে কি করবে দাদা, বন্ধ দিন এমনি বন্ধের দিন আজকে। ও ভালো হয়েছে যে পালকের নামাই দিয়ে আসতে পারছি আমরা, এটা একটা ভালো কাজ হয়েছে। পুরো মানুষ গাড়ি কি ওখানে পড়ে থাকবে না, ওই অ্যান্ড্রু ছেলেটা কাজ করতেছে, দেখা যাক সে কি কদ্দূর করতে পারে। আরেকটা মেয়ে যে বলছে হাঁটি যাবো নাকি বাসার কাছে, ও কাছে মনে হয়, আমি জানি না। অনেক চেষ্টা করছি গাড়িতে যাওয়ার জন্য, কীভাবে যাবো, রাস্তা পাশে ব্লক তো 2 ব্লক আছে সামনে কাছে, ও তাইলে হেঁটে দূর গেলে আছে কিন্তু 2 ব্লক হয়তো যাইতো। হিটার আছে এখানে কিছু দেখা যাচ্ছে বুঝছেন, ও মা, এখানে কিন্তু ডেঞ্জারাস, এখানে কিন্তু রাস্তা ক্লিন করে নাই, এখানে রাস্তা ক্লিন করে নাই বুঝছেন। টেম্পারেচার কিন্তু বেশি লো না, কিন্তু 9 ডিগ্রি মাইনাস, স্নোটা বেশি করতেছে, আর বাতাস। এই জ্যাকেটটা বুঝতে পারতেছি আরাম আছে দেখতে কিছু না, কিন্তু অনেক গরম থাকে এটা, একটা কোনো জ্যাকেটে পরে না, বেস্টের নাম করা আছে, ঠান্ডা লাগে নাই না? না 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 ভেরি গুড, খুবই নাইস লাইট হালকা জিনিস, হ্যাঁ ভারী নাই, আমরা কি পাকে চলে যাচ্ছে না, রাইটে যাবো না বামে চলে যাবে, লাকা দি ধরবো। এখন ও চেরি পাওয়া যায়, বড় চেরি ভিতরে বিচি, এখন সিজন নাকি জানি না সেমি ফ্রুজ থাকবে মোটামুটি ভালো, সব গাড়িগুলো ভিতরে আস্তে আস্তে বাসে চলে যাবে, এটা বাইরে হবে, সব গাড়ি আটকে যাচ্ছে এখন।
যারা রাস্তায় পার্ক করছে ওরা আর উঠাইতে পারবে না গাড়ি, বুঝছেন? এগুলো সব শেষ, এগুলো সব মার্ডার হয়ে গেছে, সব মার্ডার কেস, হেভি লস কিন্তু বলে murder case। কি অবস্থা, সব একটাও উঠাইতে পারবে না এগুলি। সব নিচে লাগিয়ে গেছে তো, চাক্কা কোনো ট্র্যাকশন নাই, মাটিতে লাগিয়ে শেষ। কত চাক্কা ফ্রি করতে পারবে, কোনো লাভ নেই। আর সামনে হুইলে কোনো ট্র্যাকশন নাই, ও লাগিয়ে গেছে নিচে, পুরো বডি টডি শেষ। কিন্তু স্নোটা অনেক এখানে সবচাইতে ভয় কি জানেন এখন? আপনি ভালো চালালে কি হবে, আরেকজন এসে যদি আপনারে মাইরা দেয়, স্লিপ করে একটু ভয় আছে, সেটা হচ্ছে দূর থাকে ওই জন্য দূরে থাকতে হয়। আর সামনের গাড়ি থেকে কত দূরে থাকতে হয় জানেন আপনি? এখন দূর, যত দূর না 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 না, না, একটা নিয়ম আছে, মাপ আছে একটা। আপনার গাড়ির সিটে বসে আপনার সামনের গাড়ির পিছনের চাকা দেখতে হবে, ঠিক আছে? কত দূরে তাইলে আপনি সেফ। এখন আমি জানি না আমাদের স্নো ক্লিনার ওখানে পার্কিং লট ক্লিন করছে কিনা আজকে। ও লাস্ট শেষ হবে তো আসবে, আপনি দেখেন না, না, মাঝে মাঝে স্নোর মধ্যেও করে, কারণ ওরা প্রাইভেট তো। রেসিডেন্সি একটু কেয়ার করে, ঘরে ভিতরে থাকে ওরা কাজ করে, আমি তো ওটা দেখেন দেখি শুধু নেই। যদি ওটা ভালো আরো পড়বে, সারা রাত পড়বে, কালকে দুপুর পর্যন্ত, বুঝছেন? কালকে দুপুর পর্যন্ত পড়বে। আবার সেমি ক্রুজে কোনো গাড়ি দাম নাই তো ওখানে পার্কিং এ, না, আমি জানি না, আমি হচ্ছে নাও যেতে পারি, যা আছে তা খাইয়ে বসে থাকলে ভালো করে, ঠিক না দাদা? ওই জায়গাতে বড় খোলা জায়গা, আজকে গেলে সমস্যা, মোবাইল লাগে দেখি না, যদি আগে রোডে খারাপ, যদি ভালো হয়ে যাবো, নাহলে আমরা ঘরে চলে যাবো, অসুবিধা নেই। আমি দেখছেন চার্চের ওখান থেকে কিভাবে আমি গাড়ি উঠাইছি, পিছনের সামনে পিছনে চালাইয়া, ছোট গাড়ি হইলে এরকম চালাইতে পারতাম, উঠাইতে পারতাম না। ওইটা তো নরমাল না গাড়ি, এক জায়গা থাকবে, যেখানেও মাঝে মাঝে আটকে যাচ্ছে গাড়ি, দেখছেন? আমরা অন্তত আমাদের ঘরের সামনে গিয়ে পার্ক করতে পারলে নিশ্চিন্ত, না দাদা? ফুটপাথ বলে ক্লিন করতে হবে, তো কালকে যদি এরকম যাইতে পারবো না, কালকে এরকম থাকবে তো দুপুর পর্যন্ত, রোডে আমি না বাস টাস দুপুর পর্যন্ত এরকম থাকবে কালকে। যাক না, দেরি করে যাবো, দেখি কি হয়। দাদা আজকে গাড়ি নাই না, বাসে আসলে কি হতো? বাস আমরা আজকে যদি আমরা বাসে আসতাম কি হতো? টাইম স্কিপ করে ওরা, প্যাসেঞ্জার না থাকলে আসে না ওরা। 46 তো ওই লাইনে 46 বাস কম, কিন্তু নর্মাল ওয়ার্কিং ডে এর মধ্যে বাস থাকে। শনিবার মোটামুটি আর সানডে এক ঘন্টা পর পর আসে বাস। এখন দেখছেন এই যে উনচিল ওয়াইফারও কাজ করতেছে না, উনচিল ওয়াইফারও হয়ে যাচ্ছে, এইখানে সময় আরো বেশি পড়ছে, জমে যাচ্ছে উনচিল ওয়াইফার। কোনো রকমের কোনো রকমের ঘরে থাকো না, গাড়ি চেষ্টা করছে বাইক করার জন্য, কি অবস্থা, স্পিড নিয়ে গাড়ি বাইক করার জন্য। এখন তো পুলিশই না, এখন চলে গেলে কি হয় দেখে না, তারপরে ক্যামেরা আছে না? ক্যামেরা থাকলে সমস্যা, ক্যামেরা রেজিস্ট্রেশন সব বন্ধ হয়ে গেছে মনে হয়, স্নো চলে গেছে। রেসপেক্ট করলে ভালো। Respect করলে ভালো। কেউ হয়তো আসতে পারে স্পিডে, হ্যাঁ, সে মাইরা দিল। কি দরকার? দেখছেন কষ্ট করে পাশে নিয়ে যাচ্ছে। দেখছেন আজকে সকালে আমি আসতে পারতাম না, অটোয়া থেকে আজকে সকালে আমি আসতে পারতাম না, বুঝছেন? এরকম হইলে আমি আজকে আসতে পারতাম না, আমার কালকে অনেক দরকারি কাজ আছে এখানে। এখানে আমার অ্যাপার্টমেন্ট আছে।
বাকিগুলো সব ফিনিশ দেখছেন গাড়িগুলো এই যে ওই তো মার্ডার কেস মার্ডার কেস মার্ডার কেস মার্ডার কেস বলে মার্ডার কেস সব শেষ কোনো ইমার্জেন্সি নিয়ে কেউ বাইরে তো হবে না কোনো কিছু এটা হলো ক্যানাডা এই যে মার্ডার কেস দাদা আর বুলডোজার যদি স্নোকে উঠাই দিয়ে গাড়ির উপর ফেলে তো গাড়ির উপর ফেলবে তো বলতে স্যার ও এটা দেখি না আরে বাবা দেখছেন মার্ডার কেস হ্যাঁ attempt to murder snow কি কাজ করবে বৃষ্টি আর এটা স্নো গাড়ি কি আছে গাড়ি আটকে গেছে নাকি না সিগন্যাল হ্যাঁ সিগন্যাল সিগন্যাল দাদা আমি প্রার্থনা করতেছি অন্তত ঘর পর্যন্ত যেন চলে যেতে পারি সেই বুঝছেন কারণ যে অবস্থা কারণ এখন এই জীবনশীল ওয়াশার গোলা গোলা হয়ে যাচ্ছে পরিষ্কার এটা জমে গেলে সমস্যা জমে দিতে বড় হয়ে যাবে হ্যাঁ বাচ্চা খেতে তাড়াতাড়ি মানে বড় হয়ে যাবে আরো ফ্রিজিং আছে এইগুলো আছে কি এরা কোথায় ফেলাবো বড় গাড়ির উপরে সব গাড়ির ওদিকে গাড়ির উপরে ফেলাবে নাহলে গাড়ি রাস্তা ক্লিয়ার করতে পারবে না ক্লিয়ার করুন কি হবে হ্যাঁ মানে মাঝখানে বেরোতে হবে খাবার উপরে এরা আবার ট্রাফিক জ্যাম করতেছে ট্রাফিক জ্যাম হইতেছে আস্তে আস্তে এটা কি শুরু অনেক বড় জ্যাম হয়ে গেছে কনসার্ট $60 পে করছি না করলেও হইতো আজকে কোথায় 7 ওই যে গাড়ি পার্ক করছিলাম যে এখানে কারণ ওখানে একটার পর থেকে টিকিট কারণ ওখানে যেখানে পার্ক করছি ওখানে এটা পেইড পার্কিং একটার পর থেকে পেইড কেউ এসে যদি টিকিট মিকিট দেয় যদি আজকে আসতো না তারপরেও আমি পে করে দিছি কারণ আমি $6 পে না করলে ওরা এসে আমার $75 বক্সের মধ্যে পে করে কার্ড না আমার ফোনে আছে নাম্বার দিয়ে পে করে পে করে না মানে বিল আসবে আপনার বিল না ওরা এসে যদি দেখে যে এটা পার্কিং পয়সা দিই নাই তাহলে $75 টিকিট দেবে ফাইন করবে $75 টিকিট দেবে আমি $5 জন্য $75 দেবো কেন ঠিক না ওই $5 করে $6.5 দিছি কিছু এরকম করে কিন্তু না ওইগুলি পার্কিং সিটির ইনকাম আর কি এগুলা ইনকাম অবশ্যই সিটির পয়সা দরকার আছে না দাদা মানুষ পার্ক করবে না ওখানে গির্জার একটা আছে হাউস আছে না ওই তো একটা পর্যন্ত ফ্রি দিছে তো একটা পর্যন্ত ফ্রি আছে মার্ডার কেস হ্যাঁ মার্ডার কেস শুক্রবার যখন আমি আসতে স্নো ছিল না দেখছি গাড়ি বাইরের দিকে আসতে পারছি না সেই সময় একটু স্নো ছিল না আর এখন তো অবস্থা হাইওয়ে তো উঠবো আছে হাইওয়ে জানি না হাইওয়েতে হয়তো আস্তে আস্তে যেতে হবে হাইওয়ে ক্লিন আছে আমার পা গুলো ব্যথা করতেছে কেন ঠান্ডার জন্য আপনি বাইরে আসছেন কেন বসে থাকতেন অনেক ফ্রিজিং এখানে ক্লিন করছে দেখেন ক্লিন করে দিয়েছে মোটামুটি ভালো লাগে গাড়ি কম গাড়ি কম লোক আজকে শুধু প্রয়োজন ছাড়া বের হবে না তো প্রয়োজন ছাড়া কোনো লোক বের হবে না
হাইওয়ে উঠতেছি, হাইওয়ের কালকে অবস্থা দেখি। মজা, কালকে মজা, ট্রাফিক জ্যাম অনেক হবে কালকে। হাইওয়ের কি অবস্থা জানি না। অবস্থা খারাপ হবে। দেখা যাক হাইওয়ের অবস্থা কি। ওরে দেখাই তো যাচ্ছে না। বুঝছেন? এটা হচ্ছে ডেঞ্জারাস, দেখা না যাওয়াটা। বাতাস আছে। ওদিকে বাতাস ভারী মানে সব স্মোকে রোদে আসছে। এটা হচ্ছে ডেঞ্জারাস। এখানে একটা গাড়ি যদি মানে অ্যাক্সিডেন্ট করে পুরো জ্যাম হয়, পুরো জাম হয়ে যাবে। সেজন্য এখানে খুব সাবধানে থাকতে হবে। এখানে কোনো লেন দেখা যাচ্ছে না। এখানে কোনো লেন নেই এখন, বুঝছেন দাদা? এখানে সবাই যার যার মতো চালাচ্ছে শুধু, কারণ কোনো কিছু দেখা যাচ্ছে না তো। সবাই কিন্তু দূর দূর আছে, দূরে দূরে আছে সবাই। কোনো কিছু যদি হলে আটকে না, না, না। ব্রেক করলে stop সবাই করে। সাবধানে চলতেছে। হ্যাঁ, ওখানে খুবই ভালো আছে, সবাই তো কোয়ালিফাইড ড্রাইভার, সব ট্রেনিং দিছে এই ডিসিপ্লিনে। এটা প্রথম না আপনার এরকম দাদা? হ্যাঁ, ফার্স্ট টাইম আমি আসতে কোনোদিন এরকম সময় আমি দেখিনি। বাসে করে গেলে তো এগুলি দেখতেন না। দেখিনি, স্লো করে, কিন্তু এরকম দেখিনি। এটা আমার ফার্স্ট টাইম। আমি ইমার্জেন্সি দিয়ে যাই, কারণ নামার আগে সবাই সাবধান যাচ্ছে কিন্তু, দেখছেন? কিন্তু রাস্তা ঠিক আছে, কিন্তু ক্লিয়ার। ক্লিয়ার আছে কিন্তু স্নো আছে। আমাদের এলাকা কিরকম হতো কি জানি। জানি না, অসুবিধা নেই। আমরা কোনোভাবে ঠেলে উঠে দেবো গাড়ি পার্কিং গাড়ি লোটাই। গাড়ি যেতে পারে ভিতরে, কিন্তু আমাদের একটু সিঁড়িটা আমি ক্লিন চিন্তা করতে হবে। অন্য কোনো গাড়ি যদি রোডে আটকে থাকে, জাম মানে আটকে গেছে, ও না, জাম হবে এবার না। যেতে পারবে না। না, জাম হবে না, এরকম হবে না। দরজার সামনে দেখবেন এতগুলো বড় ওইটা আমরা ক্লিন করে ফেলবো। নরম বড়। ওদিকে টাড়ি বাইরে তো রাস্তা দিয়ে পড়ে সব। সমস্যা হয়ে যাবে ও। ইলেকট্রিক ফিল্ডে হবে না তো, রিস্কি আছে, রিক্সি আছে, রিস্কি আছে। কেউ পারে অনেক সময়। এসিতে বন্ধ রাখছে না ঘরে, ঠান্ডা এসে না, ঘরে তো আমি কোন চালাই দিছি, হিটার হিটার চলতেছে। চালাই দিছি তো কালকে সকালবেলা ভোরবেলা চালাই দিছি। যখন উপরে দেখছি যে 19 হয়েছে না, তারপরে আমি চালাই দিছি এটা। ঘর গরম আছে, ঘর গরম ভাব। বাবা দুদিন আমাদের কারেন্ট ছিল না, আমার মোটর জ্যাকেট দিয়ে শুয়ে দিয়েছে রাত্রে বেসমেন্টে, ওটা দিয়ে ঠান্ডা ফ্রিজিং। কারেন্ট না থাকলে অনেক অসুবিধা। সমস্যা হয়েছে। পুলিশ ধরছে, ধরছে নাকি ও কল করছে? এটা কিন্তু হাইওয়ে, এখানে কোনো কিছুই দেখা যাচ্ছে না। এটা কি হাইওয়ে নাকি মনে হচ্ছে নদীর উপর দিয়ে চালাচ্ছি, নাকি ফুটবল খেলার মাঠের উপর দিয়ে চালাচ্ছি? এটা কিন্তু 4 লেনের হাইওয়ে। আমাদের সময় নদী আছে না, ব্রিজ পার হবার জন্য, Yeah, নদীর উপর পুরো সাদা বরফ, মানে কোনো নদী নাই, কোনো পানি নাই। this is 4 lane highway and lot of people have a problem in the highway. See, lot of car is parking here. They are facing some problem because of the cold.
Park Avenue. Oh, Park Avenue. Park Avenue. कौन जाएगा? We are passing now river. This is a big bridge, but we cannot see anything. Reverse Now is a little bit showing the lane here because this is little bit higher than the ground. So that's why wind cleaning the highway. Now again going down. আপনার ওয়াইফের বয়স কত? 90? আমি জানি না এক্স্যাক্টলি ওরকম প্রায় কাছাকাছি 85 85? আর ব্যস্তা কত? ব্যস্তা 85 হবে? ফার্স্ট অফ 85 রিটায়ার হবে না? উনি তো রিটায়ার অনেক আগে না, আরেকজন কে আসবে? ঈশ্বর জানে এটা কিছু আলাদা করে সেমিস্টার না। আছে? ওরকম কোনো কিছু নাই, ঈশ্বর যোগাই দেবে হয়তো। যেমন এই যে একটা জোনাথন ছেলে আছে, ও যদি কন্টিনিউ করে ও হয়তো ও পালকের ছেলে। জনসন ছেলে কে? কোনটা? জোনাথন যেটা ওই যে প্রথমে যেটা পরিচালনা করে একটা ছেলে, ও, আচ্ছা, আচ্ছা। ওই যে ওই মিটিং এর সময় পালকের মেয়ের পাশে বসা ছিল যে ডান পাশে, সামনে তিনজন বসা ছিল না, পালক তারপরে এন তারপর আরেকটা ছেলে, ওইটা হচ্ছে জোনাথন। ও, টাকমাতা? হুম হুম। ওর যে বাবা, আপনার বাসা আছে উনি? হ্যাঁ হ্যাঁ, ওর বাবাও পালক ছিল। ও, আচ্ছা, আচ্ছা। নাইস। তো ও ভালো, খুব ভালো ছেলে। ব্রিলিয়েন্ট লোক। হুম। আমরা হাইওয়ে থেকে বাড়িয়ে গেছি। উই টেক দ্য এক্সিট ফ্রম দ্য হাইওয়ে, নাও উই আর এন্টারিং লোকাল লাভাল, লাভাল সিটি, বলুবার্ড, সেন্ট লরেন্স, সেন্ট মার্টিন। এখানে ক্লিন করছে দাদা। ধরে চলে যাই দাদা এখন, না আমি ঘুরছে দেখি, তারপরে আমি যদি দেখেন কিরকম অবস্থা যখন রাস্তাতে আসে। দেখি। আর একটু শশা লাগবে। আমি একটু কিছু ভেজিটেবল কিনতে চাই যদি। ও, আমার কোনো ভেজিটেবল নাই ঘরে, কিছু নেই। এই রোড ঠিক আছে। এই গাড়ির জন্য সব রোড ঠিক আছে দাদা, কিন্তু সেটা না। ক্লিন করেনি সেজন্য। বুলডোজার দৌড়াচ্ছে কিন্তু ক্লিন করতেছে, হাই স্পিড। হাই স্পিডে দৌড়াচ্ছে আর কতদূর করতে হ্যাঁ, পারবে। মন্ট্রিয়ালের অবস্থা খারাপ কেন, ছোট ছোট রোডটা বাসাগুলো আছে অনেক, এই জন্য গাড়িগুলো
কোথায় নিয়ে যাবে? এক জায়গা নিয়ে আরেক জায়গা ফেলায় না? অটোয়ার মধ্যে এরকম সেম অবস্থা এখন? সেম অবস্থা। সেম অবস্থা? এরকম কি এপ্রিল মাস পর্যন্ত থাকবো না না কমে যাবে আরেক মাস পরে? আস্তে শেষ নাই তো হবে। আগামী সপ্তাহ থেকে তো গরম তাই? গরম না মানে কি টেম্পারেচার লো হাই হয়ে যাবে। স্নোটা পড়বো না। দেখি আপ ডাউন করবো। সামি ফ্রুটসে যাই দেখি। না, আমার পাস হইতেছে না না আমরা দূরে চলে যাবো। মানুষের খাইতে হবে তো বাজার তো করতে হবে হ্যাঁ যত কিছু হোক। বুঝলেন গাড়ি না গাড়ি কম দামে। গাড়ি কম কি গাড়ি কম দামে? গাড়ি আছে অনেক না অনেক কম অনেক কম না? কম এমন জায়গা রাখবো যে আমি ইজিলি বাইরে যেতে পারবো। এই ছোটো গাড়িগুলো আটকে যাবে। সুবিধা নাই গাড়ি স্লিপ করে দেখছেন? স্লিপ করে তো